আজকে রাত পোহালি কাল সরস্বতী পুজো, আমাদের বাঙালিদের অন্যতম প্রেমের দিন। 14ই ফেব্রুয়ারি যতই ভ্যালেন্টাইন্স ডে প্রেম দিবস হিসেবে মাতামাতি করি না কেন, আমরা কিন্তু জানি যে এই সরস্বতী পুজোর দিনই আমাদের বাঙালিদের ভালোবাসা দেখানোর বা ভালোবাসা জানানোর অন্যতম সময়। এই দিন আমরা কিন্তু সুন্দর সেজে হলুদ শাড়ি, হলুদ জামা, পাঞ্জাবিতে সুন্দর করে সেজে আমরা আমাদের ভালোবাসার মানুষের হাত ধরে এদিক ওদিক ঘুরে বেড়াতেই বেশি পছন্দ করি, তাই না? তাহলে আজ পাঁচমিশালি গল্প চ্যানেলের পক্ষ থেকে কোনো গল্প নয়, কোনো আউটডোর শ্যুটিংও নয়, কোনো খেলা নয়, আপনাদের সব ভালোবাসার মানুষদের জন্য, সমস্ত শ্রোতাদের জন্য আমি একটি ভালোবাসার কবিতা শোনাব। এই কবিতা আপনারা আপনাদের ভালোবাসার মানুষকে ডেডিকেট করতে পারেন, শেয়ার করতে পারেন, পড়ে শোনাতে পারেন এবং আমাদের অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তাহলে শুরু করি আজকের ভালোবাসার দিনের ভালোবাসার কবিতা। তোমার চাহনি গহন গভীর, ঠোঁট শিমুল পলাশ আর হাসি সোনারোদ্দুর কদম ফুলের মতো, তাই তাদের দিকে চাইতে পারি না, হারিয়ে যেতে ইচ্ছে করে অনেক দূরে, যেখানে রয়েছে তোমার ভালোবাসার সুখের নীর, আর সেই নীরে কাটিয়ে দিতে চাই শত জনম। আমি কল্পনার সাগরে ভেসে চলে যাব তোমার হৃদয় সৈকতে, তুমি দেবে না ধরা, চলো না হারিয়ে যাই ওই নীল জলের অন্তরালে, যেখানে তোমাকে কোমল আশ্লেষে জড়িয়ে ধরে বলবো এতদিন কেন আমাকে একা করে নিজের করে নাওনি, তুমি আমার হৃদয়ের অমূল্য পদ্মরাগ মণি, তাই কুয়াশার চাদরে নিজেকে মুড়িয়ে রাখি, আড়ালে থাকি, আমি অন্ধ, কিছুটা সিঁড়ির মতন আবার কিছুটা মজনুর মতন তোমার ভালোবাসায়। যখন তুমি পাশে থাকো আমার হৃদয়ে ঢেউ ওঠে সীমাহীন প্রেমের অসীম সাগরে, কারো পানে চাইলে তুমি ভেবে ডেকে ভুল করি, কাছে আসতে চাই কিন্তু না পারি না, তুমি ছাড়া সবই মায়া আর ভ্রম, তুমি ছাড়া কাউকে ভাবতে পারি না, তুমি শুধু আমার স্বপ্ন লীনা, গভীর রাতের পুলক আর জোছনার আলো।